हेलो व्यूअर्स, वेलकम टू माय यूट्यूब चैनल क्विक इंग्लिश एंड बंगाली। तो आज ही वीडियो में तुम्हारे साथ शेयर करूंगा माध्यमिक एबीटी 2022 टेस्ट पेपर के पेज नंबर 193 आनसिन। तो 193 आगे जो समस्त पेजगुलो रही है समस्त पेजे सीन आनसिन ग्रामर अलरेडी हमें शेयर कर दिए। 193 छाड़ा 190 पर टेस्ट पेपर तुम्हारे जो पेज रही है समस्त पेजे सीन और ग्रामारे वीडियो अलरेडी हमारे चैने रही है। तई जरा वीडियोगो देखो अवश्य कर चेक कर नाओ। वीडियो डिस्क्रिप्शन बक्सर लिंक पे जाए, गोटा प्ले लिस्टर लिंक धरे दिए देव, तुम्हारा ओखान तुम्हारे जो वीडियो दरकार से चेक कर नियो। तो ये देखो पेज नम्बर 193 ते जे आनसिन रही है सेटा बोले जे रीड द फॉलोइंग पैसेज एंड आंसर द क्वेश्चंस दैट फॉलो, अर्थात तुम्हारे ये पैसेजटा के खूब भालो करे पढ़ते हैं और नीचे प्रश्नगुल उत्तर दिते हैं। तो पैसेजटा आमी जस्ट रिडिंग पढ़े दीचे, माने बोलते गेले अनेकटा समय नष्ट हो, जस्ट रिडिंग पढ़े आमी चले जाच्छि आर आंसरगुलो तुम्हारे देखिए दीची जे की की हबे उत्तर एबं मानेओ साथे साथे बोले दीची। खूब एक सोजा पैसेज जो वार्डगुलर माने जानो ना अवश्य कर डिक्शनरी थेके चेक कर नियो। फोने विभिन्न डिक्शनरी एप रही है सेगुलो सेखान थेके देखते पारो बा तुम्हारा डिक्शनरी बोई थेकेओ देखते पारो। तो एखाने पैसेजे कि बला होच्छे, सरप्राइजिंगली सलीम आली हैड नो यूनिवर्सिटी डिग्री, ऑलदो ही जॉइंड कॉलेज हिज इंटेंस डिसलाइक फॉर मैथमेटिक्स डिड नॉट अलाउ हिम टू कंटिन्यू हिज स्टडीज। ही लेफ्ट फॉर बर्मा टू हेल्प हिज ब्रदर इन हिज फार्म, बट देयर अगेन ही प्रूव्ड अ फेलियर। इन द जंगल ऑफ बर्मा ही लुक्ड फॉर बर्ड्स इंस्टेड ऑफ एनिमल्स। व्हेन ही रिटर्न्ड होम ही डिड अ कोर्स इन जूलॉजी एंड वॉज अपॉइंटेड अ गाइड एट द म्यूजियम ऑफ बॉम्बे नेचुरल हिस्ट्री सोसाइटी, बट फॉर लैक ऑफ फंड्स हिज पोस्ट इन द म्यूजियम वॉज एबोलिश्ड। ही स्पेंट हिज लाइफ थ्रेडिंग हिज वे थ्रू द ऑब्सक्योर रीजियंस ऑफ द इंडियन सब कॉन्टिनेंट डिस्कवरिंग स्टडिंग एंड आइडेंटिफाइंग अबाउट 300 बर्ड्स इन द इंडियन रीजियन। One of his noted theories is that birds have their own language. In fact, they communicate with each other through simple sounds and actions. Moreover, birds react in their peculiar way to threat, pleasure and pain. But according to him, the structure of the birds' brains suggests a comparatively low level of intelligence and there is no possibility of regular conversation. रेगुलर कन्वर्सेशन मैं दैनिक कथोपकथन एज वी नो इट। हाउएवर सेज डॉक्टर आली, द बेस्ट टॉकर अमंग द इंडियन बर्ड्स इज द हिल मैना हुज आर्टिकुलेशन ऑफ द ह्यूमन वॉइस इज क्लियरर दैन इवन द पैरोट। द बेस्ट स्ट्रॉन्ग सॉन्ग स्टार्स, द बेस्ट सॉन्ग स्टार्स आर माने गाइए पाखी सबथेके भलो गाइए पाखी की आर द ग्रे विंग ब्लैकबर्ड एंड द मालाबार व्हिसलिंग थ्रस। ताहले एखाने तोमादेर आंसर नामे पढ़े दिलाम, एरपर चले आसो सोजा एर दागे। एखाने कि रयेछे, टिक द राइट आंसर, अर्थात एखाने जेटा सठिक उत्तर हबे सेटाते टिक मारते बोलेछे। सालिम आली कुड नट कंटिन्यू हिज स्टाडी, सालिम आली तार पढ़ाशोना शेष करते पारेनि। क्या तर पढ़ाशुना शेष करते अफ हिज डिसलाइक अफ हिज सबजेक्ट, कारण से एक विषय खूब अपछंद करत। कौन विषय अपछंद करत? मैथामेटिक्स, अंक अपछंद करत। तेल एखे जो अपशन रही है तर मध्य को सठिक है? हिज डिसलाइक अफ हिज सबजेक्ट। नेक्स्ट, सलीम आली गॉट द जॉब अफ ए गाइड इन बॉम्बे। सलीम आली गाइडेड जॉब मैंने एक गाइडेड जॉब पे चाकरी पे कोथाय पे बॉम्बे पे। अकॉर्डिंग टू सलीम आली बर्ड्स कैन कम्युनिकेट विथ ईच अदर थ्रू साउंड्स एंड एक्शंस। पाखिरा एके अपरेर साथे कम्युनिकेट करे, किभाबे कम्युनिकेट करे? साउंड्स एंड एक्शन माने साउंड मान शब्द एवं काजकर्मेर माध्यमे बा इशारार माध्यमे। अकॉर्डिंग टू डॉक्टर आली, एक्शंस माने काजकर्म बोलते पारो। अकॉर्डिंग टू डॉक्टर आली द बेस्ट टॉकर अमंग बर्ड्स इज, माने कौन पाखी खूब भालो कथा बोले डॉक्टर आली माने सलीम आलीर मते? हिल मैना। नेक्स्ट, आफ्टर हिज रिटर्न फ्रॉम बर्मा, बर्मा थेके फिरे एसे कि होयेछिलो? सलीम आली डिड अ कोर्स इन जुओलजी, जुओलजिर उपर एकटा कोर्स तिनि करेछिलेन माने जीवविद्या। तारपर लास्ट कि रयेछे, इन द जंगल्स ऑफ बर्मा सलीम आली लुक्ड फॉर बर्ड्स। बर्मार जंगले सलीम आली कीसर खोज करत? सलीम आली खाली पाखिर खोज करत। तारपर एखाने बिए तागे बोलेछे, ईच ऑफ द फॉलोइंग स्टेटमेंट्स इज आइदर ट्रू
or false. Write T for true and F for false in the boxes on the right hand side. Also pick out suitable lines or phrases from the passage in support of your answer. तो এখানে কি করতে হবে ট্রু ফলস লিখতে হবে এবং সাথে সাপোর্টিং স্টেটমেন্ট দিতে হবে প্রথমটা কি রয়েছে সালিম আলী ওয়েন্ট টু বার্মা টু স্টার্ট এ বিজনেস সালিম আলী বার্মাতে গিয়েছিল একটা ব্যবসা শুরু করার জন্য তো এটা ফলস হবে সাপোর্টিং স্টেটমেন্ট কি হবে সেটা পরে বলছি তারপর এটা দেখো ডক্টর আলিস ফেমাস থিওরি ওয়াজ দ্য অ্যানিমেলস হ্যাভ দেয়ার ওন ল্যাঙ্গুয়েজ অ্যাজ ডক্টর আলী মানে সালিম আলীর ডক্টর সালিম আলীর বিখ্যাত থিওরি হলো যে অ্যানিমেলসদের নিজস্ব ভাষা আছে তো এখানে এটা ফলস হবে আমি এখানে এটা খেয়াল করিনি আমি এখানে বার্ডস হয়তো খেয়াল করেছিলাম তার জন্য আমি এখানে ট্রু লিখেছিলাম তো আমি এখানে বলে দিচ্ছি এটা কিন্তু ফলস হবে কারণ পাখিদের নিজস্ব ভাষা আছে অ্যানিমেলস নয় তারপরটা সালিম আলী লস্ট হিজ জব অ্যাজ এ গাইড ফর নো ফল্ট অফ হিজ ওন সালিম আলী নিজের কোনো রকম দোষ ছাড়াই যে গাইডের জব সেটা হারিয়েছিল মানে গাইডের চাকরিটা হারিয়েছিল তাহলে এবার উত্তরগুলো দেখে নিই সালিম আলী ওয়েন্ট টু বার্মা টু স্টার্ট আ বিজনেস এটা ফলস হবে সাপোর্টিং স্টেটমেন্ট কী হবে হি লিভড ফর বার্মা টু হেল্প হিজ ব্রাদার ইন হিজ ফার্ম নেক্সট তারপরেরটা এটা যেটা বললাম যে এটা কিন্তু ফলস হবে তো কী রয়েছে এখানে ডক্টর আলিস ফেমাস থিওরি ওয়াজ দ্যাট ডক্টর আলির ফেমাস বিখ্যাত থিওরি ছিল যে কি সে থিওরি ছিল দ্যাট অ্যানিমালস হ্যাভ দেয়ার ওন ল্যাঙ্গুয়েজ যে প্রাণীদের নিজস্ব ভাষা আছে এটা ফলস হবে বার্ডস হবে এখানে তাহলে ওয়ান অফ হিজ নোটেড থিওরিজ ইজ দ্যাট বার্ডস হ্যাভ দেয়ার ওন ল্যাঙ্গুয়েজ নেক্সট আলী সালিম আলী লস্ট হিজ জব অ্যাজ এ গাইড ফর নো ফল্ট অফ হিজ ওন সালিম আলী নিজের কোনো রকম দোষে মানে সালিম আলীর যে চাকরিটা চলে গেছিলো মানে গাইড হিসাবে যে চাকরিটা চলে গেছিলো সে তাতে সালিম আলীর কোনো রকম দোষ ছিল না এটা ট্রু হবে সাপোর্টিং স্টেটমেন্ট কী হবে ফর ল্যাক অফ ফান্ডস হিজ পোস্ট ইন দ্য মিউজিয়াম ওয়াজ অ্যাবোলিশড তারপর সিএ তাকে এখানে বলেছে অ্যান্সার দ্য ফলোয়িং কোয়েশ্চেন অর্থাৎ নিচের প্রশ্নগুলো উত্তর দিতে হবে প্রত্যেকটা প্রশ্নের মান কিন্তু দুই রয়েছে এক নম্বরটা রয়েছে হোয়াট ডু বার্ডস রিয়্যাক্ট তারপরে দু নম্বরটা হাউ ডেড সালিম আলী স্পেন্ড হিজ লাইফ কীভাবে সালিম আলী তার জীবন কাটাতো তিন নম্বর হোয়াই ডেড সালিম আলী লুজ হিজ জব অ্যাজ দ্য গাইড সালিম আলী গাইড হিসাবে নিজের চাকরি বা নিজের কাজ হারিয়েছিল কেন চার নম্বর হোয়াই ডেড সালিম আলী গো টু বার্মা কেন সালিম আলী বার্মাতে গিয়েছিল তাহলে উত্তর গেলে কী হবে প্রথমটা দেখো হোয়াট ডু বার্ডস রিয়্যাক্ট তাহলে উত্তর হবে বার্ডস রিয়্যাক্ট ইন দেয়ার পিকিউলিয়ার ওয়ে টু থ্রেট প্লেজার অ্যান্ড পেইন দু নম্বর হাউ ডিড সালিম আলী স্পেন্ড হিজ লাইফ সালিম আলী ডিড রয়েছে দেখো এখানে কোশ্চেনটা রয়েছে পাস্ট টেন্সে তাহলে অ্যান্সারটাও পাস্ট টেন্স হবে তাহলে স্পেন্ড থেকে কী হয়ে যাবে স্পেন্ড হয়ে যাবে সালিম আলী স্পেন্ড হিজ লাইফ থ্রেডিং হিজ ওয়ে থ্রু দ্য অবসকিউর রিজিয়ন্স অফ ইন্ডিয়ান সাবকন্টিনেন্ট ডিসকভারিং তারপর তিন নম্বরটা হোয়াই ডিড সালিম আলী লুজ হিজ জব অ্যাজ দ্য গাইড গাইড হিসাবে সালিম আলী নিজের চাকরিটা কেন হারিয়েছিল তাহলে লিখবে সালিম আলী লস্ট ডিড রয়েছে তাহলে ডিড থেকে হবে লস্ট কারণ এখানে কোশ্চেনটা রয়েছে পাস্ট টেন্সে তাহলে লুজ থেকে হয়ে যাবে এখানে লস্ট সালিম আলী লস্ট হিজ জব অ্যাজ দ্য গাইড ফর ল্যাক অফ ফান্ডস নেক্সট হোয়াই ডিড সালিম আলী গো টু বার্মা কেন গেছিলো বার্মাতে সালিম আলী ওয়েন টু বার্মা টু হেল্প হিজ ব্রাদার ইন হিজ ফার্ম তারপর চলে আসো এবার ছয়ের দাগে বলেছে গিভেন বিলো আর দ্য মিনিং অফ আওয়ার ওয়ার্ডস লেখা রয়েছে এখানে হবে ফোর ওয়ার্ডস মিনিং অফ ফোর ওয়ার্ডস উইচ ইউ উইল ফাইন্ড ইন দ্য প্যাসেজ ইন কোশ্চেন নাম্বার থ্রি অর্থাৎ যে আনসিন প্যাসেজটা দেওয়া হয়েছে সেই প্যাসেজের মধ্যে যে নিচের শব্দগুলো দেওয়া রয়েছে সেটার মিনিং তোমরা খুঁজে পাবে ফাইন্ড আউট দ্য ওয়ার্ডস অ্যান্ড রাইট দেম ইন দ্য অ্যাপ্রোপ্রিয়েট বক্সেস অন দ্য রাইট হ্যান্ড সাইড অর্থাৎ এখানে যে বক্সগুলো করা রয়েছে সেই বক্সের মধ্যে তোমাদের টেক্সট থেকে খুঁজে নিয়ে লিখতে হবে উত্তরগুলো প্রথমটা কী রয়েছে ডিপ ডিপ মানে হচ্ছে গভীর আর আননোন আননোন মানে হচ্ছে অজানা ফেমাস মানে বিখ্যাত স্ট্রেঞ্জলি মানে হচ্ছে অদ্ভুতভাবে তাহলে উত্তরটা কী হবে ডিপ হবে ইন্টেন্স গভীর তারপরটা আননোন মানে হচ্ছে অজানা তাহলে অবসকিউর অবসকিউর মানে অনেক সময় কিন্তু অস্পষ্ট হয় মানে অস্পষ্ট মানে কি সেটা অজানা যেটা সেটাই তারপরে ফেমাস মানে হচ্ছে বিখ্যাত তাহলে হবে নোটেড স্ট্রেঞ্জলি মানে হচ্ছে অদ্ভুতভাবে তাহলে হবে পিকিউলিয়ার তাহলে পেজ নাম্বার এই যে তোমাদের আমি সলভ করে দিলাম পেজ নাম্বার 193 এর গ্রামারটা আমি করে দিলাম
193 ছাড়া যদি কোনো রকম বা 193 বাদে কোনো রকম যদি তোমাদের কোনো আনসিন প্যাসেজ করতে তোমাদের অসুবিধা হয় বা কোনো একটা আনসিন প্যাসেজ তোমরা তাড়াতাড়ি ভিডিও চাইছো সেটা কিন্তু অবশ্যই করে আমাকে কমেন্ট করে জানিও, তাহলে ভিডিওটা আমি তাড়াতাড়ি করে তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আর যারা এই ভিডিওটা দেখলে পারলে বন্ধুদের সাথে শেয়ার করো, বা কোনো রকম রাইটিংয়ে যদি তোমাদের কোনো অসুবিধা হয় সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আবারও বলছি 193 ছাড়া যে সমস্ত পেজগুলো রয়েছে সমস্ত পেজের আমি সিন আর গ্রামারের ভিডিও অলরেডি আমার চ্যানেলে দিয়ে রেখেছি, তাই অবশ্যই করে ভিডিওর নিচে দেওয়া ডিসক্রিপশন বক্স